ডিয়ার ভিউয়ার্স, আসলাম এয়ার ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার ভিডিওর বিষয়টি হয়তো টাইটেল দেখে বুঝতে পারছেন, ইলেকট্রিক্যাল গ্রাইন্ডিং মেশিন রিপেয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি গ্রাইন্ডিং মেশিন রয়েছে। এই অংশটা হচ্ছে মেকানিক্যাল অংশ এবং এইখানে যেটুক রয়েছে সেটুক ইলেকট্রিক্যাল অংশ। তো যাই হোক, এখানে আমরা জানি অনেকে যে ব্লেড লাগানো হয়, এখানে ব্লেড লাগাই আমরা কাজ করি। তো এইগুলা দেখেন, এই মূলত এইখানে যদি আমরা ঘুরাই, এই পাশটি ঘুরতেছে কিন্তু, অর্থাৎ এইখানে যখন আমরা ঘুরাই তখন কিন্তু আবার এই পাশেরটা ঘুরে দেখেন। তো এখানে আরপিএম কম এবং বেশি করার জন্য এখানে ভিতরে পিনিয়াম ব্যবহার করা হয়েছে। জাস্ট আমি মেকানিক্যাল অংশ নিয়ে আলোচনা করব না, তো আমি এটা কিভাবে রিপেয়ার করতে হয় সেটা আমি বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এখানে দুইটি অংশ মূলত দেখেন, একটা হচ্ছে ফিল্ড কয়েল এবং একটা হচ্ছে আর্মিচার। এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তবে আমার তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেটা আমি সব ভিডিওতেই বলে থাকি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আসলাম এআরবি টিভির সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। তাহলে আমার নেক্সট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা অংশ রয়েছে, যে অংশটার নাম হচ্ছে আর্মিচার। তো আর্মিচার আসলে প্রবলেম হলে বাংলাদেশে ওই রকমভাবে রিওয়াইন্ডিং করা হয় না, এই কয়েলগুলো অনেক সময় পুড়ে যায়। তো বেশি প্রবলেম হতে পারে যে এইখানে এই অংশটাকে বলা হয় কমোডেটর। তো এই কমোডেটরের অংশের একটা কার্বন থাকে, কার্বন ব্রাশটি অনেক সময় ক্ষয় যায় এবং কার্বন ব্রাশের সাথে এখানে ঘর্ষণের ফলে স্পার্ক হয়। অনেক সময় স্পার্ক হতে হতে আস্তে আস্তে এই অংশটা নষ্ট হয়ে যায়। তো এখানে বিভিন্ন রকম সিগমেন্ট দেওয়া রয়েছে। তো এটা যদি প্রবলেম হয় তাহলে বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে চেঞ্জ করে নেওয়া যায়। তাছাড়া এটা কিন্তু রিওয়াইন্ডিংও করতে পারবেন, তবে রিওয়াইন্ডিং খুব বেশি এখানে বাংলাদেশে করা হয় না। যাই হোক, এটার জন্য আমি এখন যে বিষয়টি বলবো, যে সবচেয়ে যে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে কার্বন ব্রাশ এবং কার্বন হোল্ডার। কার্বন ব্রাশে প্রবলেম বলতে কার্বন ব্রাশটি হচ্ছে ক্ষয় যাওয়ার ফলে ওইখানে বাঁকা হয়ে যায়, এখানে স্পার্ক করে, এই কম্পিউটারের সাথে স্পার্ক করে, যার কারণে ভালো চলে না। তো এখন যে বিষয়টি আপনাদেরকে শেয়ার করব, কার্বন ব্রাশ, এইখানে যে অংশটি দেখতেছেন এই অংশটাতে কিন্তু একটা কার্বন হোল্ডার থাকে। আসলে এটি অনেক পুরাতন একটি গ্রাইন্ডিং মেশিন, যার কারণে এখানে কার্বন ব্রাশ এবং হোল্ডার আমি কিছুই আপনাদেরকে দেখাতে পারতেছি না। আই এম এক্সট্রিমলি সরি। তো যাই হোক, এইখানে দেখেন দুই পাশে দুইটি কার্বন ব্রাশ থাকে। তো দুইটি কার্বন ব্রাশ এইখানে দুই পাশে এরকম লেগে থাকে। এরকম লেগে থাকার ফলে কার্বন ব্রাশ হয়ে যে আমরা এসি বিদ্যুৎ সাপ্লাই দিই, সেখান থেকে এখানে আসার পরে এই ফিল্ড কয়েল হয়ে, অর্থাৎ এই কয়েলটির কথা আমি বলছি, এই ফিল্ড কয়েল হয়ে এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দুইটি কয়েল রয়েছে। তো এটা মূলত দুই পোলের ফিল্ড কয়েল, অর্থাৎ এখানে চুম্বক তৈরি হবে এবং এই কয়েলের দুইটি প্রান্ত রয়েছে, যেটা একটা হচ্ছে এইটা এবং আর একটা হচ্ছে এইটা, এবং এই কয়েলের দুইটি প্রান্ত, সেটা একটা হচ্ছে এইটা এবং আর একটা হচ্ছে এই পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটি টার্মিনাল, এখানে দুইটা এবং এখানে দুইটা। তো এই দুইটিতে বেশি প্রবলেম হয়। যদি কয়েল পড়ে যায় তাহলে এই ফিল্ড কয়েলটি পড়ে। আর এটা রিওয়াইন্ডিং করা খুবই ইজি, জাস্ট এইখানে আপনি খুলে ফেলবেন, এইখানে যে স্টেটরটি আছে সেটা বের করবেন, বের করার পরে এইখানে এই কয়েলটি বের করে জাস্ট আপনি টার্ন সংখ্যা এবং গেজ নাম্বার কাউন্ট করবেন। তারপরে এটা জাস্ট ওই যে কয়টা টার্ন থেকে পেঁচিয়ে আবার বার্নিশ দিয়ে লাগিয়ে দিলেই হবে। তো এখন প্রথম স্টেপে আপনাকে যেটা করতে হবে, ফল্ট ফাইন্ড করতে হবে, ফাইন্ড আউট। তো এটা কিভাবে করবেন, আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাভোমিটার রয়েছে এবং এটা ডায়োড অপশনে সিলেক্ট করা রয়েছে রেজিস্ট্যান্সের। তো এখানে যদি আপনি দেখেন, এটা কন্টিনিউটি বোঝাচ্ছে, অ্যালার্ম দিচ্ছে কন্টিনিউটি। তো এই কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে এখানে ধরার পরে কিন্তু বাজবে। এখানে দেখেন হচ্ছে না, কেন হচ্ছে না? কয়েলটিকে কি প্রবলেম? আসলে না। তো এই কয়েলের আরেকটি মাথা রয়েছে, তো এইটার সাথে দেখেন এইটা পাবে, অর্থাৎ এইখানে যে কয়েলটা দেখতেছেন এই কয়েলের কিন্তু এই পাশেই ট্রান সংখ্যা শেষ হওয়ার পরে এই পাশে দুইটি লাগানো, যার একটি লাগবে কার্বন হোল্ডারে এবং আরেকটি লাগবে সাপ্লাই লাইনের সাথে। তো সাপ্লাই লাইনের সাথে যেখানে লাগবে সেখানে দেখেন এইখানে কিন্তু আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই পার্টটি খোলা যায়, অর্থাৎ এখানে একটা সুইচ থাকে, যে সুইচটা এইটা। তো এই সুইচটাতে অনেক সময় প্রবলেম হয় এবং সাপ্লাই লাইনের সমস্যা হতে পারে। জাস্ট এখানে সাপ্লাই লাইনের যে দুইটি টার্মিনাল দেখেন, এই দুইটি টার্মিনালে দুইটি তার লাগানো হয় এবং এই পাশে যে কার্বন ব্রাশের সেটা এইখানে লাগিয়ে দিতে হয় এবং অপর প্রান্তে আর নিউট্রালটি লাগবে।
জাস্ট এটা সিরিজে কানেকশন হয় এইখানে, অর্থাৎ এই ফিল্ড কয়েলটি আর্মেচারের যে কার্বন ব্রাশ রয়েছে সেটার সাথে সিরিজে থাকে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি চেক করতে পারেন এবং সুইচটি ঠিক আছে কিনা সেটাও চেক করতে পারেন। তো আমি এটাকে খুলে ফেললাম। এখন আমরা বুঝতে পারলাম যে এইখানে এই কয়েলটি ভালো আছে, এই কয়েলটি ভালো আছে, অর্থাৎ এই ফিল্ড কয়েলটি ভালো। আপনারা এখানে দেখতে পারতেছেন হয়তো এটা ভালো আছে, এবং এই পাশেও ঠিক একইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই দুইটা ভালো আছে কিনা। এর মানে আমার এখানে যে কয়েলটি আছে এটা ভালো। জাস্ট এখানে যদি আমি কার্বন ব্রাশ লাগিয়ে দিই তাহলে এই মেশিনটি ঠিক হয়ে যাবে এবং চালানো সম্ভব হবে। এখন আমি এই মিটারটি রেখে দেব, আরও কোনো মাধ্যমে যদি চেক করা যায় সেটা আমি দেখাবো। তো এটা খুব সহজেই আর একটা বিষয় চেক করতে পারেন, সেটা হচ্ছে যে সিরিজ টেস্ট ল্যাম্প, কারণ আমরা জানি যে সিরিজে এটা টেস্ট করা যাবে। তো এর জন্য আমি একটা সিরিজ টেস্ট বোর্ড নিয়েছি এবং এই পাশে যদি আমি দুইটা শর্ট করি তাহলে বাতিটি জ্বলবে। এখন দেখেন এইখানে যদি ধরি তাহলে কিন্তু বাতিটি জ্বলছে, এর মানে এই কয়েলটি ভালো আছে। আর ফিল্ড কয়েলেই বেশি প্রবলেম হয়, সবচেয়ে বেশি প্রবলেম হয় হচ্ছে কার্বন ব্রাশে এবং কার্বন হোল্ডারে। কার্বন হোল্ডারের ভিতরে স্প্রিং থাকে যেটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে এই কয়েলটিও ভালো আছে। অনেক সময় এই কয়েলটি পুড়ে যায়, এই কয়েলটি যদি পুড়ে যায় তাহলে কেটে নির্দিষ্ট পরিমাণে পেজ সংখ্যা এবং গেজ নাম্বার ঠিক দেবেন, তাহলে এটা সব কিছু ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার টিউটোরিয়াল ভিডিও। আসলে আমি দুঃখিত, এখানে আমি কার্বন হোল্ডার এবং ব্রাশটি দেখাতে পারলাম না, এটা অনেক পুরাতন একটা মেশিন। এগুলো পার্টসগুলো খুলে আমি অন্যান্য কাজে অনেক সময় ব্যবহার করেছি। তো আমি নতুন একটি গ্রাইন্ডিং মেশিন নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করব সব কিছু। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা এ থেকে কিছু জানতে পারেন তাহলে অন্যজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।